প্রিয় চেয়েও প্রিয় পদ্মবতী, আমার পাপের রাজত্বে তোমার আগমন ভূমিকম্পের মতো ছিল। যখনই দেখি তুমি দাঁড়িয়ে আছো, আমার হৃৎপিণ্ড থমকে যায়। চোখের সামনে ছয় বছরে গড়ে তোলা ভারী দেওয়াল ভেঙে চুরমার হয়ে যায়। আমার চোখের মনে পদ্ম যা, তোমার এই দুই চোখের অবিশ্বাস্য চাহনি আমাকে ছিন্ন ভিন্ন করে ফেলে। আমার কথা হারিয়ে যায়, আমি স্তব্ধ হয়ে যাই। খারাপের মাঝেও ভালো থাকার মন্ত্র ছিল তোমার দৃষ্টি। সেই দৃষ্টিতে যখন ঘৃণা দেখতে পাই, আমার ভূপ পড়ে যায়, আমার আমার মস্তিষ্ক ফেটে যায়। তোমার আহত মুখশ্রী দেখে আমার শরীরের চামড়া ঝলসে যায়। তোমার চোখের জল দেখে সমুদ্র আছড়ে পড়ে মাথার উপরে। আমার মিথ্যাচার, আমার প্রতারণা তোমাকে কষ্টের ভুবনে ছুঁয়ে ফেলে। বিষাদের ছায়া ঢেকে যায় তোমার চোখ, সেই বিষাদটুকু মুছে দেওয়ার অধিকার আমি হারিয়ে ফেলি। যদি পারতাম, যদি পারতাম আকাশের মেঘ হয়ে তোমার কাজল কালো আঁখি ছুঁয়ে সবটুকু বিষাদ ধুয়ে মুছে সাফ করে দিতাম। আমার প্রথম ও শেষ ভালোবাসা, তুমি একটু দূরে সরলে যেমন মনে মনে পুরো পৃথিবী ভস্ম করে দেওয়ার ইচ্ছে পোষে, সে আমি পরিষ্কার দেখতে পেলাম। তোমার আমার পথ চলা এখানে শেষ। আমি শান্ত পাথরের মতো স্থির হয়ে যাই, গন্তব্য হারিয়ে ফেলি। এই ভুবনে তুমি তো আমার শেষ আশ্রয়স্থল ছিলে। আমার সাথে তখন যোজন যোজন দূরত্ব, তোমার ঘৃণা ভরা চাহনি আমাকে চোখের পলকে পড়িয়ে দেয়। তোমার আমার বিচ্ছেদ আমাকে আঙ্গুল তুলে দেখিয়ে দেয়। প্রেমানলে চলতে চলতে আমি অনেক আগেই নিঃশেষ হয়ে গেছি। সোনালী রোদ্দুরের মতো সুন্দর পদ্মবতী, আমি আমি তোমাকে আঘাত করে নিজেই মরে গিয়েছি। যে হাতে আঘাত করেছিলে সেই হাত পুড়ে যাক, পোকামার করে খাক। তোমাকে ব্যথা দিয়ে আমি ভালো নেই। ছুরির আঘাত তোমার মনের ব্যথার চেয়ে বেশি হতে পারছে না। যদি পারতাম তোমাকে ভালোবাসতাম, নয় শুধু হাওলাদার বংশে জন্ম নিতাম। দুটো একসাথে গ্রহণ করতাম না, দুই সত্তা মস্তিষ্কের দ্বন্দ্বে আমাকে পুড়িয়ে দিচ্ছে। আমি নিষ্ঠুর, তুমি মায়াবতী। আমি ধ্বংস, তুমি সৃষ্টি। আমি পাপ, তুমি পবিত্র। এত অমিলে কেন হলো মিলন? কেন কালো অন্তরে ছড়িয়েছিল ফুলের সুবাস? আমাকে ধ্বংস করার কি অন্য কোনো অস্ত্র ছিল না? এমন এমন কঠিন কষ্ট কেন দেওয়া হচ্ছে আমাকে? তোমার ব্যথায় আমি দগ্ধ হচ্ছি, তোমার কান্না তোমার আর্তনাদ আমার মস্তিষ্কের প্রতিটি নিউরনকে কাঁপিয়ে তুলছে। মনে হয় মাথার ভেতর পোকার কিলবিল কিলবিল করছে। বিচ্ছেদের বিষাক্ত ছোবলে নীল হয়ে যাচ্ছি আমি। আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। শূন্য আকাশে গাঙচিল যেমন একা, আমিও তেমন একা। গাঙচিল যেমন একা, আমিও একা। প্রতিটি মুহূর্ত আমাকে অনুশোচনায় দগ্ধ করে। একাকী নীরবে সহ্য করি, এটাই তো আমার প্রাপ্য। মেয়েগুলোকে বাঁচাতে চেয়েও বাঁচাতে পারিনি। বুকের উপর পাথর চেপে পাঠিয়ে দিয়েছি বহু দূরে। যখন তাদের জাহাজে তুলে দিয়েছি, আমাদেরকে করুণ চোখে তাকিয়েছিল। ব্যথিত হৃদয় প্রথমবারের মতো অনুভব করে, তারাও তো আমার মতো কষ্ট পাচ্ছে। কিন্তু তখন আমার আর সামর্থ্য ছিল না। আমার জীবনের বসন্তকাল তুমি, তোমার অসহ্য আলিঙ্গন আমার সহ্যের বাইরে ছিল। তোমার আর্তনাদ করে পালিয়ে যাবার অনুরোধ করা আমার নিঃশ্বাস বন্ধ করে দেয়। সত্যি যদি পারতাম না পালিয়ে যেতাম, কিন্তু তার সম্ভব নয়।
আবার আকাশ সমান বাপ আমার পিছু ছাড়বে না, আজীবন আজীবন দৌড়াতে হবে, এক দণ্ডও শান্তি মিলবে না। মেঘলা বরণ অঙ্গের সাম্রাজ্ঞী, তোমার ভালোবাসার সাম্রাজ্যে কাটিয়ে দিতে চেয়েছিলাম শত জনম, হল না। তোমার চোখের খাদে পড়ে থাকতে চেয়েছিলাম জীবন, তাও হল না। সময় এসেছে আমার বিদায়ের, আমাদের পথ চলে এতটুকুই। আমি ছিলাম দুর্গের মতো কঠিন, সেই দুর্গ তুমি ভেঙে গুঁড়িয়ে দিয়েছ, ভালোবাসা আমার হাঁটু ভেঙে দিয়েছে, আমার আর উঠে দাঁড়ানোর মতো সুযোগ নেই। শেষবারের মতো তোমাকে ছুঁয়ে যেতে চাই, আমার প্রেম তুমি, আমার ভালোবাসা তুমি। সত্যি বলছি, আমার জীবনে আসা প্রতিটি নারী আমাকে নয় আমার হারাম টাকার প্রতি আকৃষ্ট হয়েছে, তাদের আমি কিনে নিয়েছি। আমার আধার জীবনের জন্য কি সৃষ্টিকর্তাকে বলো আমাকে যেন আর একটা সুযোগ দেওয়া হয়, এই পৃথিবীতে যেন আবার পাঠানো হয়। পৃথিবীর বুকে তো জায়গা সম্পদের অভাব নেই, আরেকটা আরেকটা জীবন কি পেতে পারি না? তখন ওই কঠিন পরীক্ষা দেব, তোমাকে পেতে আগুনের উপর দিয়ে হাঁটব, ভাঙা কাঁচের ধারে পা ছিন্ন ভিন্ন করে হলেও তোমাকে জিতে দেব। থাকবে না কোনো অন্ধকার জগতের হাতছানি, তৈরি হবে তোমার আমার প্রেমের উপাখ্যান। আমাদের ভালোবাসা দেখে জ্যোৎস্নাও তারকাবাজি ঝলমলিয়ে উঠবে, আমাদের আবার দেখা হবে, আমাদের আবার দেখা হবে, কোনো না কোনো ভাবে আবার দেখা হবে, দেখা তো হতেই হবে। শোনো না, এই পদ্ধতি শোনো না, নিজের খেয়াল রেখো, ঠিক মতো খাওয়া দাওয়া করো। পূর্ণা মা হেমলতার কাছে নিশ্চয়ই ভালো আছে, তাই না? ওদের একটু যত্ন নিও, চিন্তা করো না। পারলাম না তোমাকে আরো কয়েকটা দিন আটকে রাখতে, ক্ষমা করো আমায়। অতৃপ্ত আমি মৃত্যুকে তৃপ্তি হিসেবে গ্রহণ করছি। তোমার বদ, তোমার দুষ্টু, তোমার চরিত্রহীন, তোমার স্বার্থপর আমির হাওলাদার।